হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাইকে পারাস লাইফে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন তো স্নান টান করে রেডি হয়ে গেছি, কেননা আজকে আমরা যাব বুস্টার ডোজ নিতে। তো আজকে আমাদের ফ্যামিলির সবাই যাবে, কালকে জেঠিমা ওরা সবাই নিয়েছে, তো ও যাবে বলছে। তো আমরা সবাই যাব, আমি, বাবা, মা, ভাই, প্রীতি সবাই যাব। তো সেই কারণে আমরা রেডি হয়ে গেছি। আমি স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আমার আরও একটা পার্সোনাল কাজ আছে, সেই কাজটা করে তারপর আমরা বাড়ি ফিরবো। আর চলো আগে আমি রেডি হয়ে যাই। তো আমি তো ভ্যাকসিন নিয়ে চলে এসেছি। তো ভ্যাকসিন নিয়ে চলে আসার পর হচ্ছে আজকে ভাবলাম যে কী নিয়ে ভিডিওটা করব। অনেকদিন ধরেই ভাবছি কী নিয়ে ভিডিওটা করব। এর পাড়ায় রথযাত্রা উপলক্ষে বেশ কয়েকদিন মেলা চলছিল। তো সেই মেলার সময় আমাদের বাড়িতে কিছু নতুন সদস্যের আগমন ঘটেছে। তো চলো সেই সদস্যদের সঙ্গে আজকে তোমাদেরকে মিট করি। চলো আগে দেখে নিই আমাদের অতিথিরা কি করছে। এবার ওদেরকে অতিথি বলবো না, অতিথি মানে কিছুদিনের জন্য বাড়িতে আসে তারপরে চলে যায় তারা, বাট ওরা অতিথি নয়, অবভিয়াসলি আমাদের বাড়ির নতুন সদস্য বলা যায়। তো চলো সদস্যদের সঙ্গে মিট করব, তার আগে দেখব আমাদের সদস্যরা কি করছে। তো চলো যা যা। এই যে আমাদের বাড়ির সদস্য, এই দেখো ওরা কি করছে। ওরা আবার দেখছে কি হচ্ছে, ভিডিও ক্যামেরা করছে আমাদের। এখানে রয়েছে 8টা বদ্রিকা পাখি, 9টা ছিল, তার মধ্যে একটা হোয়াইট কালারের মারা গেছে। ওই কালারটা দারুণ কালারটা। তো চলো এদেরকে আমি বারান্দায় রেখে দিয়েছিলাম, তো এখন চলো আমার রুমে নিয়ে যাই, ওখানে আলোটা ভালো পাবো। এখানে আছে দুটো মেল। তো এই যে এই কালারের যে পাখিটা দেখছো, এই কালারটা, এই যে এই কালারটা, এই মেল কিন্তু। আর ওই যে দেখো এখানে যে পাখিটা রয়েছে ও মেল, ওরা দুজনেই মেল, আর এগুলো বাকি সব ফিমেল। তোমরা হয়তো ভাববে মেল পাখি চিনবো কিভাবে। দেখো আমাদের এই পাখিটার ঠোঁটটা একটু দেখো, জুম করে দেখাচ্ছি, দেখো একটু নীল কালারের। তো যেসব পাখির ঠোঁট এরকম নীল কালারের আছে, তো তারা হচ্ছে মেল। বদ্রি পাখির মেল ফিমেল চেনার কিন্তু এটাই একমাত্র উপায়। এই দেখো ও এসেছে, দেখো ও এমনিতেই ব্লু কালারের দেখতে, কিন্তু ওর ঠোঁটটাও দেখো। ওটাও নীল কালারের। বাকি এই পাখিটা দেখছো, এই পাখিটার ঠোঁটটা কিন্তু নীল কালারের নয়। এই দেখো এখানে ভালো বোঝা যাচ্ছে এদের দুজনেরই ঠোঁট, ঠোঁটের উপর পোর্শনটা দেখতে পাচ্ছ নীল নীল। তাই এগুলো হচ্ছে তোমার বদ্রিকার মেল, আর এই বাকিগুলো হচ্ছে যে ফিমেল। এই যে আমার ফিমেল রানীরা বসে আছে, মহিলারা 6জন মহিলা 2জন পুরুষ, এই নিয়ে এদের সংসার। তো এই যে এই পাখিটাকে দেখতে পাচ্ছ, এই হলো পাখিটা। ও কিন্তু মানে এই মেল দুটোকে সহ্য করতে পারে না, ওদের সঙ্গে রীতিমতো ঝগড়া করে, কেন জানি না, ও প্রচণ্ড ঝগড়ুটে মহিলা। তো যাই হোক, ওদেরকে তো দেখলাম। তো চলো এবার আমরা বরং আমাদের আরেকজন সদস্যের সাথে, এই যে আমাদের বাড়িতে আজকে এই কুকুরটা এসেছে, এর নাম মিকি, ভাই নিয়ে এসছে। একজনের বাড়িতে ছিল, এই সামনের দিকে যে পাগুলা বলি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাক চেন দিতে হবে। হ্যাঁ, পিছে ওদের হুক করা থাকে। তো আজকে কি আমাদের ঘরেই থাকবে ও রাতে? হ্যাঁ, তুমি অনারশিপ পেয়ে গেল তো। হ্যাঁ সত্যি সত্যি। পয়সা করে নেবে নি, অমনি তোমরা বুঝবে কি? ও দাও ও অন্য ব্র্যান্ড আছে। ওরে বাবা রে, ওর নাম কি বাবু? মিকি। মিকি আর মিকি, তুই ওইদিকে যাও, আমি তো দেখতে পাবো। মিকি মিকি ক্যাশ টু পূজা পূজা। মিকিকে পেয়ে আমাদের ঘরের অবস্থা দেখো সবার। মিকি বলছে কেউ, মিকি বলছে কি উদানে গেছে কাছে, ওই জন্য কুকুরগুলো ঘাক ঘাক করছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে বাইরে বেরিয়েছিল। প্রথম আমাদের বাড়িতে আসে, এটা সেই দিনের সিন। তো মিকি আমার মায়ের সাথে ভাব জমানোর চেষ্টা করছে, আর মিকির বয়স হচ্ছে 3 মাস, আর ওদের প্রজাতিটা হচ্ছে ল্যাব। ওর নাম কি বাবু? ওর নাম কি বাবু? ওর নাম কি? মিকি এসেছে। মিকি আমাদের বাড়িতে থাকবে তো? না দিয়ে দেবো লোককে? হ্যাঁ, কাঁদবে? ও থাকবে? মিকি থাকবে আমাদের ঘরে? তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পারাস লাইফ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর নিত্য নতুন ভিডিওর জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখতে হবে। তো দেখুন, আজকে এটা মিকির আমাদের বাড়িতে প্রায় 3 দিন। তো মিকিকে খুব সুন্দর দেখতে লাগছে, কিউট দেখতে লাগছে, কিন্তু মিকি যেদিন আমাদের বাড়ি এসেছিল সেদিন এতটা কিউট দেখতে ছিল না। তো সেই ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।